পুঁটিগুলো বড়ই কাঁকড়াই তো দেখতেছি বেশি। এই কাঁকড়ারও তো বাজার ভালো, কিন্তু এখানে তো খাওয়া যায় না। এটা কে কইছে? এটাও খাওয়া যায়। হ্যাঁ হ্যাঁ, এটাও খাওয়া যায়, এটাও খাওয়া যায়। এটা ধরে গ্যাক পান না নাকি কিনা? এদেশের লোক তো খায় না, ওই যে ব্যাপারীরা কিনে নিয়ে যায় না? মুসলমানরা খায়, ওই খায়। আবার বাবা কি গাড়ি খায় নাকি কই খাওয়া দেখছো? হ্যাঁ ওতে খাওয়া কি দেখছো না কোন তো খাওয়া দেখবো না, যাই গো আপনাদের কি ভাই গলে খাওয়া দেখি না রে বাবা মাছ আছে কোনে খাওয়া দেখছেন? হ্যাঁ, এই কোনে লোক খাইছে? আরে ঢাকা আমার বাড়ির কাছের বাজারের সামনে সমানে বেচে 250 টাকা কেজি, এই যে একটু বড় গুলি। চাষের হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন রকমের আছে আর কি কেজি। মেলা আপনাদের সার্থকতা দেখে একটু সার্থকতা হয়েছে। হুম, বড় মাছ নেই তেজ বল নেই আজকে। ওইটা তুলছেন নাকি? হ্যাঁ ওইটা তো আমার পুটি আছে ভালোই